হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুইটিস ইজি রেসিপি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এলাম। আজকে করে দেখাবো মলা মাছের কুড়মুড়ে ক্রিস্পি ফ্রাই। চলুন দেখে আসা যাক। যা যা লাগছে, এখানে আমি 250 গ্রাম মলা মাছ নিয়েছি। মাছটাকে কেটে মাথাটা ফেলে দিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। এবারেতে যা যা মশলা লাগছে, এখানে আমি 1 চামচ মরিচ গুঁড়া নিয়েছি, আধা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ লবণ। ভালোভাবে মেখে নিচ্ছি। এই মলা মাছটা সংরক্ষণ পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে এতে মাছকে এভাবে করে একটি একটি করে সুন্দর করে সাজিয়ে প্যানে দিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একদম মিডিয়ামে লো ফ্লেমে রাখতে হবে। এভাবে করে সবগুলো যতটুকু মাছ এটাতে ধরবে অতটুকুই মাছ এভাবে করে প্যানে বিছিয়ে দিতে হবে, একটার সাথে একটা না লাগে মতো। দেখুন, এটা অটোমেটিক শুকিয়ে এভাবে হয়ে যাবে। আপনি একটু করে নাড়া দিলেই ফ্রাই প্যান থেকে এটা আলগা হয়ে থাকবে, এটা লেগে যাবে না। এই জন্য একটি ফ্রাই প্যান অথবা এমন একটি কড়াই ব্যবহার করতে হবে যেটা আপনারা সবসময় তেলের কাজে, যে কোনো তেলের কাজে ব্যবহার করে থাকেন। এভাবে একটি কাঠি দিয়ে দেখুন, খুব সহজে এটা উল্টে যাচ্ছে, একটু লেগে থাকেনি। আমি কিন্তু প্যানে কোনো তেল ব্যবহার করিনি, তেল ব্যবহার করা যাবে না। তেল ছাড়াই এটাকে এভাবে করে মচমচে করে ভেজে নিতে হবে। এটাকে আমি এক পাশে সরিয়ে দিয়ে বাকি যে অবশিষ্ট মাছগুলো রয়েছে ওগুলোকে আমি আবার দিয়ে দিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝে নিতে পারছেন। এভাবে একে একে সব মাছ দিয়ে আমি আবার চুলাটা জাল ছোট করে রাখবো। দেখুন, বাকি মাছগুলো আমার হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট এভাবে করে রেখে দিব। দেখুন, আমি যখন নাড়ছি মাছগুলো অটোমেটিক সরে যাচ্ছে, প্যানের সাথে একটু লাগেনি। এই মাছগুলোকে আপনি 6 থেকে বছরখানেক সংরক্ষণ করে রাখতে পারবেন একটি জারে রেখে। এটা এক ধরনের শুটকি মাছের মতো হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ রেখে এটাকে ঠান্ডা হলে আমি সংরক্ষণ করে রাখবো। এভাবে যে কোনো এয়ারটাইট জারে অথবা বয়মে আপনি সংরক্ষণ করে ফ্রিজে অথবা বাহিরেও রেখে দিতে পারবেন। ফ্রিজে রাখলেই সবচেয়ে বেটার হয়। এবার আমি আপনাদেরকে এটা ভাজার পদ্ধতিটা দেখিয়ে দেব। চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, এতে মাছটা পুড়ে তেতো হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে ভাজতে হবে। অল্প পরিমাণ মাছ দিয়ে দিচ্ছি, খুব ধিমি আঁচে মাছটাকে ভেজে নিব। এটা কিন্তু খুব দ্রুত ভাজা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর চুলা থেকে যখন নিয়ে মাছটাকে তুলে রাখবেন, ঠান্ডা হওয়ার পর এটা অটোমেটিক মুচমুচে হয়ে যাবে। তাই প্রথমে যদি আপনার মনে হয় যে এটা এখনও ভাজা হয়নি, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে মুচমুচে হয়ে যাবে। প্রথম পর্যায়ে আমি তুলে নিয়েছি, আবার দ্বিতীয় পর্যায়ে আমি আরও কিছু
মাছ ভেজে নিচ্ছি। দেখুন, চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না। আমাদের ছোট বাচ্চারা অনেকেই ঘরে আছে, ছোট বাচ্চারা মাছ খেতে চায় না। আপনি মাছটা কীভাবে করে ভেজে বাচ্চাদেরকে দিবেন, খুবই পছন্দ সহকারে খাবে। একদম ক্রিস্পি হয়ে যায় এই মাছটা। এটা ডাল দিয়ে খেতে অথবা নর্মাল যে কোনো তরকারির সাথে খেতেও খুব ভালো লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেবেন, ট্রাস্ট। এটা যে কোনো ছোট মাছ দিয়েই আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। ব্যাস তৈরি হয়ে গেল আজকে মলা মাছ দিয়ে কুড়মুড়ে ক্রাঞ্চি এই মলা মাছ ফ্রাই রেসিপিটি। একদম কুড়মুড়ে। আমি হাত দিয়ে আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি যে এটা এত ক্রিস্পি যে এটার যে কাঁটাটা আছে ওটা পর্যন্ত ভেঙে দেখুন একদম চানাচুরের মতো। আপনাদের বাচ্চাদের গলায় যে কাঁটা বিঁধবে কিনা এটার কোনো ভয় পাওয়া নেই, একদম ক্রিস্পি একটি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর একটু বেশি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। আগামীতে আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে আসব। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।